আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়েছি 3টি মজাদার ব্রোকলি রেসিপি। প্রথমে চলে যাচ্ছি ব্রোকলি ভাজিতে। এর জন্য আমার লাগছে 2 পাউন্ড ব্রোকলি। আমি ব্রোকলিগুলোকে ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে পিস করে কেটে নেব। আর লাগছে আধা কাপ পেঁয়াজ কুচি, কয়েক টুকরা রসুন কুচি এবং 3-4টা শুকনো মরিচ। আমি 3 টেবিল চামচ তেল দিয়ে একটি ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ, রসুন এবং মরিচটা ভেজে নেব। আর তার মধ্যে আমি ব্রোকলিগুলো ঢেলে দেব। ব্রোকলিটা আমার ঢাকা যাবে না, ঢেকে দিলে গ্রিন কালারটা আর থাকবে না। ব্রোকলি 3 থেকে 4 মিনিটের মধ্যে কুক হয়ে যায়। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়া এবং আধা চা চামচ লবণ। লবণটা ডিপেন্ড করে কে কী পরিমাণে লবণ খান। কেউ চাইলে এইভাবে ভেজে তার সাথে চিংড়ি মাছ ভেজে ভর্তাও করতে পারেন, সেটাও খুব মজা। তো হয়ে গেল আমার ব্রোকলি স্টিম ফ্রাই। আমি চলে যাচ্ছি এখন আমার সেকেন্ড রেসিপি। কিছু বড় বড় করে টুকরো করে আমি ব্রোকলি কেটে ধুয়ে নেব, সবগুলো একই সাইজ করে নেব। আমার এর জন্য লাগছে বেসন, আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং মরিচের গুঁড়ো, লবণ, বেকিং পাউডার, খাবারের ফুড কালার অপশনাল যদি ইউজ করেন। আমি একটি পাত্রের মধ্যে গরম পানি বয়েল করব আর তার মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। যখন পানিটা ফুটে উঠবে তার মধ্যে কেটে রাখা ব্রোকলিগুলো আমি 2 থেকে 3 মিনিট সিদ্ধ করব। ঢাকা যাবে না, ঢাকলে ব্রোকলির রঙটা সুন্দর থাকবে না এবং ওভারকুক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গরম পানিতে জাস্ট আমি দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটা ছাঁকুনিতে ছেঁকে নেব পানিটা যাতে ঝরে যায়। ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। এবার চলে যাচ্ছি আমি ডোটা বানাতে। আমি 2 কাপ বেসন দিয়ে দিব আর তার মধ্যে আমি অ্যাড করে দেব আগের থেকে মেজারমেন্ট করা আমার মশলাগুলো। সবগুলো উপাদান একসাথে ভালোভাবে পানি দিয়ে এমনভাবে একটা ডো বানাবো যে খুব বেশি পাতলাও হবে না, খুব ঘন হবে না, যাতে ব্রোকলিটা যখন আমি ভেজাবো তার মধ্যে যে ব্রোকলির শরীর থেকে যত পড়ে না যায়। দেখতে পাচ্ছেন আমি ধীরে ধীরে ডোটা বানাবো। পানি একসাথে অ্যাড করা যাবে না, অল্প পরিমাণ করে করে আমি পানি অ্যাড করব। আমার ডোটা হয়ে গেছে। কেউ চাইলে এর মধ্যে কালিজিরা অ্যাড করতে পারে। আমি কালিজিরা লাইক করি, কিন্তু আমার বাচ্চারা খেতে চায় না, তাই কালিজিরা অ্যাড করলাম না। পারফেক্ট, আমার ডোটা পারফেক্ট হয়েছে দেখেন। এখন আমি একটা একটা করে ব্রোকলি চুবিয়ে ডিপ ফ্রাই প্যানে ভাজবো। দেখতে পাচ্ছেন খুবই মজাদার। আমরা ফুলকপি দিয়ে এইভাবে করি রমজান মাসে। তো এবার ভাবলাম যে এই রোজাতে ঘরের মধ্যে ব্রোকলি আছে, একটু ট্রাই করে দেখি কেমন হয়। মাশাআল্লাহ, খুবই মজা হয়েছে। হয়ে গেল আমার ব্রোকলি পাকোড়া। এখন আমি চলে যাব আমার থার্ড রেসিপিতে। ব্রোকলি ভর্তা আমার থার্ড রেসিপি। ছোট ছোট করে ব্রোকলিগুলোকে আমি কেটে পানির মধ্যে সিদ্ধ করে নেব। কেউ চালে ভেজেও নিতে পারেন। তেলটা যেহেতু ভর্তা আমি সরষের তেল ইউজ করব, তাই আমি ভেজে নিই নাই। ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং সেদ্ধ ব্রোকলি দিয়ে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলে হয়ে যাবে মজাদার ব্রোকলি ভর্তা। আমি সেদ্ধ করার সময় অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম ব্রোকলিতে, তাই এখন আর লবণ অ্যাড করব না। তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।